বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা যে কোনো মোবাইল ফোনের কিবোর্ডের সাউন্ড চালু করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে যে কোনো মোবাইলের কিবোর্ডের সাউন্ড অন করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে যে কোনো মোবাইলের কিবোর্ডের সাউন্ড অন করতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র শুরু করছি পাপ টেক চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে কোনো মোবাইলের কিবোর্ডের সাউন্ড চালু করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের কিবোর্ডটি যে কোনো অ্যাপ্লিকেশনে গিয়ে কিছু লিখতে গেলে যেমনভাবে ওপেন করতে হয় এইভাবে ওপেন করে নেবেন। কিবোর্ড ওপেন করার পর আপনারা এখানে সেটিংসের একটি লোগো দেখতে পাবেন, কিন্তু যদি এখানে আপনারা এই কিবোর্ডের ওপর কিছু টাইপ করে থাকেন তাহলে এখানে এই সেটিংস অপশনের লোগোটি দেখতে পাবেন না। তাই কিছু যদি কিবোর্ডের ওপর টাইপ করে থাকেন তাহলে সেই টাইপ করা অক্ষরগুলি কেটে দিলেই এখানে এই সেটিংসের লোগোটি দেখতে পাবেন। তাছাড়া আপনারা যদি এখানে এই সেটিংসের লোগোটি খুঁজে না পান তাহলে সাইডে এখানে ক্লিক করলেই এরকমভাবে এখানে আপনার সামনে সেটিংসের লোগোটি চলে আসবে। তো কিবোর্ডের সেটিংসের লোগোটি খুঁজে নিয়ে তারপর এইভাবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে আপনার মোবাইলের কিবোর্ডের সেটিংসগুলি চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কিবোর্ডের সাউন্ড চালু করতে হলে এই অপশানগুলির মধ্যে এখানে আপনারা ওপরের দিকে প্রিফারেন্স নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা সাউন্ড অন কিপ্রেস নামে একটি অপশান দেখতে পাবেন। এই অপশানটি যদি আপনাদের মোবাইলে অফ করা থাকে তাহলে আপনি মোবাইলের কিবোর্ডের ওপর টাইপ করলে কোনো রকম সাউন্ড শুনতে পাবেন না। তো আপনি যদি চান আপনার মোবাইলের কিবোর্ডের সাউন্ড চালু করতে তাহলে এই সাউন্ড অন কিপ্রেস অপশনটি অফ থাকলে এইভাবে অন করে দেবেন। এছাড়া আপনি যদি চান আপনার মোবাইলের কিবোর্ডের টাইপিংয়ের সাউন্ড বাড়াতে তাহলে এখানে এই ভলিউম অন কিপ্রেস এর ওপর ক্লিক করে এইভাবে কত পার্সেন্ট আপনার মোবাইলের কিপ্যাডের সাউন্ড বাড়াতে চান তত পার্সেন্ট সাউন্ডটি বাড়িয়ে নিয়ে ওকে অপশনের ওপর ক্লিক করে দিলেই আপনার মোবাইলের কিবোর্ডের সাউন্ড এইভাবে আপনি বাড়িয়ে নিতে পারেন। এবার বন্ধুরা, ব্যাক বাটন প্রেস করে ব্যাকে মোবাইলের কিবোর্ডে চলে এসে এর ওপর টাইপ করলেই দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলের কিবোর্ডের টাইপ করা সাউন্ড হচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো মোবাইলের কিবোর্ডের সাউন্ড খুব সহজেই চালু করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।